তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিওর সাথে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হলো ফিলিপসের হেয়ার ড্রায়ার 1000 সিরিজ, যার মডেল নাম্বার হলো bhc010/10। যে প্রোডাক্টটা নিয়ে আজকে কথা বলবো এটা আছে 1200 ওয়ার্ডের হেয়ার ড্রায়ার, যেটা আপনি টু ইন ওয়ান পারপাসে ইউজ করতে পারবেন। এটায় আপনি হট এয়ার যেমন পাবেন, এর পাশাপাশি আপনি পেয়ে যাবেন নর্মাল এয়ার ডেলিভারিও। নর্মাল এয়ারটা যেটা হেয়ার ড্যামেজটা কম করে, নর্মাল ড্রাই করতে সাহায্য করে, আর যেটা হট এয়ার রয়েছে ওটা আপনি কার্ল বা একটু স্পাউন্সি টাইপ কিছু করতে চাইলে তখন আপনি ওই এয়ারটা ব্যবহার করতে পারেন। 2 ইয়ার্স ওয়ারেন্টির সাথে আসে এটা ফোল্ডেবল আসে। এটা খুব অল্প জায়গার মধ্যে আপনি রাখতে পারবেন, ক্যারিও করতে পারবেন। এটার যেটা এমআরপি আছে বক্সে মেনশন করা 1695 টাকা, যেটা মার্কেট প্রাইস পেয়ে যাবেন 1200 থেকে 1300 টাকার মধ্যে। এই যেটা খুলে আমরা পাই ইউজার ম্যানুয়াল, সেই ইউজার ম্যানুয়ালই রয়েছে প্রথমে। তারপরে প্রোডাক্টটাকে একবার দেখে নিচ্ছি। এটা হলো গিয়ে এর মাথার যে ক্লিপটা, ওটা হলো এর ক্লিপটা। এর কাজ হলো গিয়ে এয়ার ডেলিভারিটাকে আরও বেশি ফাস্ট করা। এটার এয়ার ডেলিভারি, এটা দেখবেন মুখটা একদম সরু আছে, যাতে অল্প জায়গা থেকে এয়ারের প্রেশারটা অনেক বেশি হয়, ওর জন্যই ওটা মেনলি দেওয়া থাকে লাগানোর জন্য। ব্ল্যাক কালারের সাথে আসে এটা, পুরো একদম ব্ল্যাক কালার, গ্লজি ব্ল্যাক। আমি আরেকটু খুলে দেখিয়ে দিচ্ছি ভেতরটা। এটার সামনে যে মোডটা রয়েছে, সামনেই ওই ক্লিপটা এর সামনে অ্যাটাচ হবে, এরকম ফোল্ডেবল। এটা তারটাও ওয়্যার যেটা আছে ওটা অনেকটা বড় আছে। এখানে যেটা টোটাল মোড পাবেন আপনি 3টে মোড পাবেন। এর মধ্যে একটা আছে রুম টেম্পারেচার, যেটা কোল্ড মোড আছে, আর দুটো আছে হট মোড। একটা নর্মাল হট, আর একটা তার থেকে আরেকটু বেশি হটের জন্য। ফিলিপসের আছে, তো প্রোডাক্ট কোয়ালিটি নো ডাউট অনেক বেটার, বিল্ড কোয়ালিটিও অনেক বেটার। 3টেই স্পিড কন্ট্রোলার এরকমভাবে অন করে নিতে পারবেন। যেটা ফার্স্ট আছে ওটা আছে কোল্ড, এরপরে হট, ওয়ার্ম, তারপরটা হট। এই 3টেই মোড রয়েছে এখানটায়। জাস্ট প্লাগ ইন করে সামনে ক্লিপটা লাগিয়ে দিয়ে, যেটা আপনার রিকোয়ারমেন্ট সেই হিসাবে আপনি অন করে দিন, তাহলেই হয়ে যাবে। আর এর মধ্যে এই যে ক্লিপটা হলো এইটা, যেটা সামনে লাগানোর। আমি একবার লাগিয়েও দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা লাগাবেন। সামনে শুধু দিয়ে এটাকে ধরে হালকা করে সমান করে বসিয়ে হালকা করে প্রেস করলেই ওটা লক হয়ে যায়। আনলক করাটা অনেক বেশি ইজি। কালার কম্বিনেশানটা তো নো ডাউট অনেক বেটার। আর এর যেটা সার্ভিস রয়েছে অল ওভার ইন্ডিয়া, এটা আপনি হোম সার্ভিস পেয়ে যাবেন যে কোনো জায়গায়। হ্যাঁ, এটা একটা হ্যাঙ্গিং করার জন্য একটা হ্যাঙ্গিং পয়েন্ট দেওয়া রয়েছে। যদি আপনি কোথাও হ্যাঙ্গিং করতে চান সেটাও আপনি করে রাখতে পারবেন হ্যাঙ্গিং। এর পাশাপাশি এর মধ্যে আরেকটা যেটা বেস্ট ফাংশান রয়েছে ওটা আছে অটো শাট আপ, যেটা হলো গিয়ে কোনো কারণে বেশি হিট হয়ে গেলে অটোমেটিক কাট অফ হয়ে যাবে। এরকমই ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক